Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hello, my dear friends. Today I want to share you this one split AC. Why is compressor is heat up, and why is compressor is not working. And let's see your what is the problem. Why this aircon is coming the hot and compressor is heat up. ওকে ওকে আমার ভাই বন্ধুগণ আশা করি ভালো আছেন। তো আপনাদেরকে বলছি এই স্যামসাং এসিটা কেন গরম আসে এবং কম্প্রেসার কেন হিট আপ হয়ে যায় এবং অনেকবার গ্যাস জ্বালার পরও কেন এসিটা ঠান্ডা হয় না বা ঠান্ডা আসে না। তো সেই বিষয়টা আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি অলরেডি এই যে দেখুন আউটডোর মেশিনের কভারটা খুলে ফেলছি। কভারটা খুলে দেখার পরে দিয়ে দেখলাম যে কম্প্রেসারটা অনেক গরম। তো কম্প্রেসারটা আসলে এটার মধ্যে স্ক্রোল কম্প্রেসার আসে। তো এখন এই যে ব্রিস্টল কম্প্রেসারটা একবার আগে চেঞ্জ হয়েছে, তো সেজন্যই। তো কম্প্রেসারটা ব্রিস্টল কম্প্রেসার আমরা সবাই জানি আসলে ব্রিস্টল কম্প্রেসার অনেক ভালো কম্প্রেসার, তারপরও কেন চলে না, কেন গরম হয়ে যাচ্ছে, তো সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। মাই ডিয়ার ফ্রেন্ড, ইউ সি নাও আই put the water because this compressor is very hot and this now is not reading. That's why I want to make cool this compressor is quickly. Then I check the compressor is working or no. Then because this one also his gas also is not full, that's why I want to see first compressor is good or no good. That's why I want to make that cool. তো আপনারা দেখছেন আমি আসলে কম্প্রেসারটা আগে ঠান্ডা করতে হবে, আগে ঠান্ডা করে রাখি, এরপর দেখতে হবে আসলে কম্প্রেসারটা ভালো কিনা। তো এই যে ট্যাপটা দেখতেছেন, আসলে যে আগে যে কাজটা করছে এটা আমার বন্ধু রয়েছে, বেশ কয়েকবার কাজ করা হয়েছে। তো আমাকে বলছে কিন্তু আমি যাইতে পারিনি। তো এই ট্যাপলন ট্যাপগুলো আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে বলি, ট্যাপলন ট্যাপ আসলে কখনো গ্রহণযোগ্য না। এই ট্যাপলন ট্যাপে অনেকগুলো ক্ষতি করে। তো এটা নিয়ে আমি আসলে আলাদা একটা ভিডিও বানাবো। তো সেই জন্য ট্যাপলন ট্যাপ আপনারা ব্যবহার না করে কপার পাইপের মধ্যে আসলে এক কথাই বলবো, কপার পাইপের মধ্যে ট্যাপলন ট্যাপ কখনো দরকার আসে না। মাই ডিয়ার ফ্রেন্ড, আই ওয়ান্ট টু টক দ্য ইউ দিস ট্যাপ ইজ নট good for the copper pipe. This one before this other people is maintained is because this AC for my friend that so many people is do it, but this not properly. One week 5 days is working, after we come the hot. That's why he called me and then I fixed this one. Because also before also inform me, because I don't have the time, I cannot adjust that time because I have the too much pressure. That's why I cannot go there, and we are so many requests after I go there, and today I this work. And now I want to find, because there is this guy is tell to me there is so many people is at the freon, but 4 days 5 days 1 week after this coming hot, and we have the leakage 100%. That's then after I find I can find there is also one pipe is half, one pipe is quarter, 1/4 1/2. This small pipe is a small nut is broken. That's why we are leakage here, you see. I put the soap water after we are leakage. That's why there is gas is going the outside. Then we are not cooling the properly. 2 days 3 days after we are come the hot. When this gas is finished, come the back pressure is down, then we are stop. তো আপনারা দেখতেছেন ভাইয়ারা, এই যে আসলে এসিটার মধ্যে গ্যাস না থাকার কারণে বা গ্যাসটা লিকেজের কারণে গরম আসে। 2-3 দিন ভালো চলে, 2-3 দিন ভালো চলার পরে আস্তে যখন গ্যাসের ব্যাক প্রেশারটা কম হয়ে যায় তখন কিন্তু এসিটা গরম হাওয়া দেওয়া শুরু করে। তো এখন এই যে নাটটা প্ল্যানিং কইরা নাটটা চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করে দেওয়ার পরে আবার ফিটিং করে অন্য একটা নাট এখানে আমাদের দিয়া হিয়ার পরে যাই করতে হবে আর কি। তো আপনারা দেখলেন যে আসলে যে লিকটা কীভাবে, একটা এসি আসলে গ্যাস কম হয়েছে, তো যাই আপনারা গ্যাস ঢাইলা দিবেন, আর গ্যাস ঢাইলা দিলে পরে আর এসিটা ঠান্ডা আসবে না, 2-3 দিন পরে আবার চলে যাবে। তো ফেরেশানির দরকার কি? আপনার ফেরেশানি কেন হবেন? যার এসি তাকেও কেন ফেরেশানি করবেন? এই কারণে আসলে যদি জানা থাকে তাহলে 100% করতে পারবেন। তো আমরা লিক আমাদের ফাইন্ড আউট হয়ে গেছে। তো এখন আমরা কম্প্রেসারটা চেক করবো কম্প্রেসারটা কি ভালো করছে। তো এই যে দেখুন কম্প্রেসারের রিডিং আসতেছে এবং আমরা বডির সাথে দেখাচ্ছি। বডির সাথেও কিন্তু আসলে এটা নাই, বডির সাথে কিন্তু কম্প্রেসারটা শর্ট নাই। তো কম্প্রেসারটা আমাদের ঠিক আছে। নাও মাই ডিয়ার, ইউ সি অলরেডি I check this compressor is okay, but the continuity is coming, this reading is coming, and this is not body, compressor is working. And now I want to connect because have little gas inside.
দ্যাটস ওয়াই আই ওয়ান্ট টু ক্লোজ দ্য এলএনকি বিকজ আই ডোন্ট ওয়ান্ট টু ওয়েস্ট দ্য গ্যাস। তো আপনারা দেখতেছেন আসলে এখন আমি যে গ্যাসটা কম্প্রেসার রিডিংটা যেহেতু ঠিক আছে, আর এটার ভিতরে গ্যাসের প্রেশারও আছে, হালকা একটু প্রেশার আছে, তো যাই আছে কেন এগুলো আর ওয়েস্ট করতে রাজি না, তো সেই গ্যাসটা ইনস্টল করে নিব। তো সেই জন্য আসলে এই যে ক্যাপগুলো খুলে নেবেন, দুইটা ক্যাপ খুলে নেওয়ার পরে দিয়ে দেখছেন এখানে পর্যন্ত ট্যাপলন ট্যাপ লাগাইছে। সে কেমন টেকনিশিয়ান ছিল, মানে কেমন টেকনিশিয়ান ছিল যে সব জায়গায় ট্যাপলন ট্যাপ ব্যবহার করতে হয়। তো এই যে মেশিনটা চালানোর পরে দেখছেন কম্প্রেসারটা চলতেছে, আমাদের গ্যাসের রিডিংটাও আসছে, গ্যাসও 20 পর্যন্ত আছে, 20 থেকে একটু কম আছে। নাও মাই ডিয়ার ইউ সি this compressor is working. This compressor also have gas, last of the 20. Now I close the Allen key. I close the Allen key because I want to install this gas. Have little okay. I don't want to waste. তো এই যে Allen keyটা বন্ধ করে এখন আমরা গ্যাসটা বন্ধ করে দিছি, মেশিনটা বন্ধ করে দিলাম। এখন এই যে নাটটা বানাচ্ছি, নাটটা বানাইয়া নাটটা দিয়ে দিছি। তো আসলে ভিডিওটা লম্বা হয়ে যাবে, সেই জন্য আমি নাটটা বানাইয়া প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে দিতে গেলে তো আসলে আমার চ্যানেলে ভিডিও পাবেন আপনারা, প্রত্যেকটা ভিডিও কীভাবে কাজ করবেন প্রত্যেকটা ভিডিও পাবেন। তো আমি এই যে নাটটা লাগাই ফেলছি, প্ল্যানিং নাটটা চেঞ্জ করে নতুন নাট একটা নাট লাগাই দিয়েছি। তো এখন ইনশাল্লাহ চলবে, আর কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। তো এই যে দেখতেছেন এই নাটটা, এই নাটটা দেখছেন কীভাবে ইয়ে হয়ে গেছে, ফাইটা গেছে। তো আগে কিন্তু ভালো করে দেখা যায়নি, তো এখন খোলার পরে দিনে নাটটা ভালো করে দেখা যাচ্ছে। মাই ডিয়ার ফ্রেন্ড, ইউ সি নাও দিস ইজ ব্রকিং ফর দ্য 3 place. We are broking. That's why gas is leakage. Now I put the new one and I fixed after is working inshallah, and let's see you is working or no. And I connect after, then you see, and you put the pipe to pipe. After is coming, the 2 pipe is front of pipe. After you only for hand, you make the tight. After is go the last. তো আপনারা দেখতেছেন দুইটা পাইপ এক জায়গায় করে মুখামুখি রাখা, এরপর নাটটা লাগাইলে নাটটা একবার সুন্দরভাবে লাস্ট পর্যন্ত চলে যাবে, একবার হাতে পুরো টাইট হয়ে যাবে। শুধু 2 থেকে 3টা থ্রেড আপনারা একটু ইয়ে করে ঘুরে দিলেই, রেঞ্জ দিয়ে ঘুরে দিলেই হয়ে যাবে। তো দেখতেছেন আমি আসলে যেভাবে করছি সেভাবে দেখতেছেন। তো এভাবে করলে আপনাদের কাজের ইনশাল্লাহ কোনো কমপ্লেন আসবে না, আর একটা কাজ করলেই আর এই কাজটার কাজে দ্বিতীয়বার যাওয়া লাগবে না, এবং আপনার যে যারা এসি উনিও আসলে খুশি থাকবেন। তো এসি ছাড়া জানার মানুষের চলতেছে না। তো এখন আমার ওইখানেও কাজ শেষ। তো এখন আমি মেশিনটা চালু করবো, মেশিনটা চালু করে গ্যাসটা ঢালিয়ে দিব। তো আমি আর ওই যে ট্যাপলনটা লাগানো ছিল ওইগুলো আর ইয়ে করে নিই। তো এখন দেখতেছেন আমি মেশিনটা চালু করে দিছি। এই যে মেশিনটা চালু করে ভিডিওটা আসলে ছোট করে দিছি, কেননা বড় হইলে আপনাদের আসলে সমস্যা হয় দেখতে, সেই জন্য। তো মেশিনটা চালু হয়ে গেছে, মেশিনটা চালু করে এরপর আমরা গ্যাস ঢালিয়ে দেব। তো এই যে দেখছেন আমরা গ্যাস মোটামুটি আমাদের ইয়েতে হয়ে গেছে। আম্পিয়ার এই যে দেখছেন 10.29 30। তো এইভাবে দেখাচ্ছে, আম্পিয়ারটা খুব ভালো দেখাচ্ছে, যেহেতু 1.5 টনই একটা মেশিন। দিস ইজ 1.5 টন, দিস এ BTU 18,000. দিস ওয়াজ নাও ভেরি নাইস ওয়ার্কিং. So this is okay, and I feel the gas is okay, very nice working. And you like this video, subscribe my channel, on the notification after you get the other video. তো আপনারা ভাইয়ারা দেখছেন আসলে একটা এসি গরম হাওয়া আসলে কীভাবে ঠিক করতে হবে, কীভাবে কী করবেন সব কিছু দেখলেন। তো মোটামুটি আপনাদের শর্ট টাইমের মধ্যে ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেননা ভিডিও লম্বা হইলে আসলে আপনাদেরও বিরক্ত লাগবে। তো যা ইনফরমেশন পাওয়ার পাইয়া গেছেন। তো এই যে এসিটা খুব ঠান্ডা আসছে। তো যদি ভালো লাগে থাকে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।